তাহলে আমরা 3 নাম্বার মানে আজকে যে টপিকটা পড়লাম কোঅ্যাক্সিয়াল কেবল। কোঅ্যাক্সিয়াল কেবলের অংশ পড়েছি মোট 5টা। 1 নম্বর অংশের নাম কি লিখেছি? 1 নম্বর অংশের নাম লিখেছি সেন্টার কপার ওয়্যার বা কেন্দ্রীয় তামার তার। 2 নম্বর অংশের নাম লিখেছি ডাইইলেকট্রিক ইনসুলেটর বা প্যারাবৈদ্যুতিক অন্তরক। 3 নম্বর অংশের নাম লিখেছি হচ্ছে ফয়েল পেপার। 4 নম্বর অংশের নাম লিখেছি হলো ব্রেডেড শিল্ড। ব্রেডেড শিল্ড, BRAIDED, ব্রেডেড শিল্ড। তো এটাও ইংলিশে লিখে নাও, সবগুলো সমস্যা হলো ইংলিশে লিখে, আমি লিখে দিচ্ছি। এটাকে বলা হচ্ছে তোমার তারের জালি, এটাকে বলা হবে তারের আর জালি। আর 5 নম্বরটা হচ্ছে সব থেকে আউটার লেয়ার বা আউটার সারফেস, সেটাকে বলা হচ্ছে প্লাস্টিক জ্যাকেট। এটা প্লাস্টিক কোটিং লিখতে পারো, লিখে দিলাম প্লাস্টিক জ্যাকেট। তোমাদের বাসা বাড়িতে সবারই ডিশ লাইন নেওয়া আছে। যদি ডিশ লাইনের কোনো কেবল থাকে এক্সট্রা, তাহলে ডিশ লাইনের কেবলটা এই 5টা লেয়ার তুমি সুন্দরভাবে ব্লেড দিয়ে কেটে কেটে আলাদা করবা। আলাদা করে তারপরে দেখবা, দেখার পরে দেখবে একটা সুন্দর তোমার হচ্ছে এই প্রত্যেকটা লেয়ার সম্পর্কে একটা ভালো ধারণা চলে আসছে। স্যার এইসব করতে চাই স্যার, একবার কারেন্ট শক হয়েছে স্যার। না না, তুমি তো সম্পূর্ণ কেটে নিবা, তো কেটে নিয়ে সেটাকে আলাদা করে ক্রস সেকশন করবা। এটা তো রানিং অবস্থায় তোমার এগুলো করার দরকার নাই। আর যদি তোমার বাসায় কোঅ্যাক্সিয়াল কেবলের কানেকশন বা ডিশের কানেকশন দেওয়া থাকে, যদি কোনো সময় ডিশ লাইন না আসে, তাহলে ভুলেও কিন্তু হাত দিবে না। হাত দিবে না এই কারণেই অনেক সময় দেখা যায় যে তোমার এই লাইনটা শর্ট সার্কিট হয়ে আসে, তখন এই তারের ভিতর দিয়ে একটা ভালো একটা তোমার ভোল্টেজের কারেন্ট আসছে এবং সেই ভোল্টেজের কারণে তোমাকে শক দিতে পারে। ঠিক আছে, এই জন্য এটা ভুলেও কিন্তু হাত দিবা না। ঠিক আছে, এটা হাত দিবা না। তবে যদি লাইন ক্লিয়ার থাকে, অর্থাৎ যেখানে কোনো তোমার হচ্ছে ইলেকট্রিসিটি শর্ট সার্কিট হয় না, সেক্ষেত্রে এটা অসুবিধা হয় না। ওকে, নাও আমরা যেটা আজকে পড়ছি, আমাদের কোঅ্যাক্সিয়াল কেবল বা ডিশের কেবল বা হচ্ছে আমরা বলতে পারি কেবল টিভি নেটওয়ার্কের কেবল। তাহলে 1 নম্বর অংশের নাম হচ্ছে কেন্দ্রীয় তামার তার। আমাদের এই তামার তারের ডাইমেনশন ছোট হতে পারে, বড় হতে পারে। তা বড় ছোটর জন্য সাধারণত আমরা 2টা অংশে ভাগ করি। যদি তোমার তামার তারের ভিতরে যে তামার তারটি আছে, এই তারটা যদি তোমার ছোট হয়, সেক্ষেত্রে বলা হবে তোমার থিক নেট কেবল। এটাকে বলা হবে থিন নেট। কি বলা হবে? থিন নেট কেবল। এই তারটা যদি ছোট হয় বলতে, যদি এর ডায়ামিটার 0.25 ইঞ্চি হয়, অর্থাৎ 1 ইঞ্চির 1/4 হয়, তখন তাকে বলা হয় থিন নেট। থিন নেট হচ্ছে কোঅ্যাক্সিয়াল কেবল, অর্থাৎ এটা হলো তারের ব্যাস। এটা হলো কি? তারের ব্যাস। তারের ব্যাস, যেটাকে ইংলিশে বলা হয় ডায়ামিটার। তারের ব্যাস। তো ব্যাস বলতে বোঝানো হচ্ছে একটা পাইপ কল্পনা করো, পাইপের মুখ। এই পাইপের মুখ কল্পনা করলে তার ঠিক মিডল বরাবর একটা দাগ টানো, এটা হবে তার ব্যাস, তাই না? এটা তোমরা জানো। তো যেহেতু তার দেখতে এরকম একটা সার্কুলার বা একটা সিলিন্ডার টাইপের, তো যদি তারের মুখটাকে কেটে নাও, তারের মুখটা কাটলে তারটা ঠিক যতটুকু তার এই মিডল দিয়ে একটা দাগ টানলে যতটুকু হাইট হবে, সেটা হবে তারের ব্যাস। আর 2 নম্বরটা হচ্ছে, যদি তারের ব্যাসটা একটু মোটা হয়, সেক্ষেত্রে তাকে বলা হয় থিক নেট কেবল। এটাকে বলা হবে থিক নেট, THICK, থিক নেট কোঅ্যাক্সিয়াল কেবল। তো থিক নেট কোঅ্যাক্সিয়াল কেবল সাধারণত তারের ব্যাসটা একটু মোটা হয়, সেক্ষেত্রে তোমার 0.5 বোঝায়। তো সাধারণত আমরা কখন থিন নেট বা কখন থিক নেট কেবল ব্যবহার করি? তো থিন নেট এবং থিক নেটের ব্যবহারটা সম্পূর্ণ ডিপেন্ড করবে তোমার ডিস্টেন্স এর উপরে, অর্থাৎ তুমি কত ডিস্টেন্সে তুমি কানেকশন দিচ্ছ। যদি তুমি লং ডিস্টেন্সে কানেকশন দাও, সেক্ষেত্রে তোমাকে অবশ্যই ইউজ করতে হবে থিক নেট কেবল। তো থিক নেট কেবলটা আসলে আমরা কখন ব্যবহার করবো, তাই না? যখন তুমি তারটা কানেকশন দিবা, এটা মনে করো তোমার ঠিক যে কোম্পানি তোমার বাসায় ডিশের কানেকশন দিচ্ছে, ধরো নাও এটা হচ্ছে সেই কোম্পানির ডিশ অ্যান্টেনা। তো ডিশ অ্যান্টেনা থেকে এটা তো একটা হাই প্যারাবোলিক অ্যান্টেনা। আমরা জানি যে ডিশের যে অ্যান্টেনাটা আছে, এটাকে বলা হচ্ছে হাই প্যারাবোলিক একটা অ্যান্টেনা। তো ডিশের অ্যান্টেনা থেকে যখন সিগন্যালটা আসছে, তখন সিগন্যালটা কিন্তু ভিন্ন ভিন্ন তোমার কেবল দিয়ে ভিন্ন ভিন্ন পথে ভাগ করে দেওয়া হয়েছে বিভিন্ন বাসা বাড়িতে। তো আমি ধরে নিচ্ছি যে ডিশের অ্যান্টেনা থেকে আমার বাসার ডিস্টেন্স হচ্ছে তোমার 500 মিটার। 500 মিটার, 500 মিটার মানে হচ্ছে 1/2 কিলোমিটার, তাই না?
অর্থাৎ যদি এমন হয় যে ডিশের কোম্পানি তোমাকে 0.5 কিলোমিটার দূরে সিগন্যাল পাঠাবে তোমার বাসায়, সেক্ষেত্রে কোম্পানি এই লং ডিস্টেন্সের জন্য কি করবে, সে হচ্ছে সরাসরি তোমার থিকনেট কেবল ইউজ করবে। থিকনেট কেবল, কি কেবল করবে? থিকনেট কেবল। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যদি এই ডিস্টেন্সটা 1000 কিলোমিটার হয় সেক্ষেত্রে কি হবে? এখানে 500 কিলোমিটারের মধ্যে বলেছিলাম যে থিকনেট কেবল সে ব্যবহার করবে, কারণ থিকনেট কেবল 500 মিটার পর্যন্ত খুব ভালোভাবে স্মুথলি সিগন্যাল পাঠিয়ে দিবে। এখানে সিগন্যালটা খুব ভালোভাবে আসবে, কোনো অসুবিধা হবে না, অর্থাৎ সিগন্যালের কোনো তোমার লস হবে না। কিন্তু যদি ডিস্টেন্স বাড়ে বলতে ধরুন এটা হচ্ছে 1 কিলোমিটার, তো 1 কিলোমিটার রেঞ্জের মধ্যে সাধারণত তোমার যেখানে মূল জায়গা থেকে সিগন্যালটা আসছে সেই জায়গা থেকে তোমার বাসার ডিস্টেন্স যদি 1 কিলোমিটার হয় সেক্ষেত্রে তোমাকে একটা রিপিটার ইউজ করতে হবে, এটাকে বলা হবে রিপিটার। আমি এখানে তোমার নীল রঙের বুঝিয়েছি, এখানে এই যে রিপিটার দেখো, রিপিটার। তো রিপিটারের কাজটা একটু বলি, অর্থাৎ যদি তোমার সেন্ডার থেকে রিসিভারের দিকে সিগন্যাল আসার সময় সিগন্যালটা দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে সিগন্যালটাকে বুস্ট করতে হয়। মূল সিগন্যালটা থাকে অনেক হাই, মানে তোমার অ্যাম্পলিটিউড থেকে বেশি। এই সিগন্যালটা যখন আবার মানে তোমার হচ্ছে অ্যাম্পলিটিউড কমে যাচ্ছে, তখন তাকে আবার অ্যাম্পলিফাই করে পরে গন্তব্যে পাঠিয়ে দেওয়া হয়। তাহলে রিপিটার হচ্ছে একটা ডিভাইস বা নেটওয়ার্কিং ডিভাইস, যেটা মূলত তোমার যখন কোনো সিগন্যালটা হচ্ছে বাধাপ্রাপ্ত হয় এবং সিগন্যালের যখন তোমার অ্যাটিনুয়েশন হয়, অ্যাটিনুয়েশন মানে হলো সিগন্যালের বাধা হয়। ঠিক আছে, এখন সিগন্যালটা বাধা কেন হচ্ছে? কারণ আমরা যে কেন্দ্রীয় তামার তার বলেছিলাম, এই কেন্দ্রীয় তামার তারের ভিতরে যখন তোমার সিগন্যালটি আসবে তখন এই তারের মধ্যে সিগন্যালটা আস্তে আস্তে বাধাপ্রাপ্ত হতে হতে সিগন্যালের ডিকে হবে, সিগন্যাল ক্ষয়প্রাপ্ত হবে, সিগন্যাল রেজিস্ট্যান্স কমে যাবে। ঠিক আছে, একটা পানির পাইপের মধ্যে প্রথমেই যে পানির ফোর্স থাকে দেখবে একদম শেষ প্রান্তে কিন্তু ওই ফোর্স আর থাকে না। কেন থাকে না? কারণ এখানে অনেক ধরনের ফ্রিকশন আছে, পানির ঘর্ষণ আছে। ঠিক কোথায় ঘর্ষণটা হচ্ছে? পাইপের ওয়ালে, পাইপের যে দেওয়ালটা আছে সেই দেওয়ালে পানির কণা ধাক্কা লাগছে, ধাক্কা লাগার কারণে তার একটা তোমার ঘর্ষণ বল তৈরি হচ্ছে। এই ঘর্ষণ বলের জন্য কিন্তু একটা তোমার বেগ কমে যাচ্ছে, অর্থাৎ সিগন্যালের এখানে একই রকম যখন কোনো তামার তারের মধ্যে সিগন্যালটা আসবে তখন সিগন্যালটা কি হবে বলতো? এখানে সিগন্যালটা হচ্ছে অনেকভাবেই সিগন্যালটা বাধাপ্রাপ্ত হবে তামার তারের মধ্যে, কারণ তামার তারের ভিতরে যে ধর্ম আছে, এখানে যে ইলেকট্রনগুলো আছে সেগুলো কম্পনের ফলে এই সিগন্যালটা একটা ভাইব্রেশন তৈরি করবে। আর আমরা জানি যে কোনো তারের ভিতরে সিগন্যাল গেলে সেখানে একটা তোমার লস থাকে। কিন্তু যদি পিওর কন্ডাক্টর হয়, যেমন তোমার গোল্ড, তুমি যদি মনে করো স্যার আমি এখানে তামা ব্যবহার না করে গোল্ড ইউজ করব, তো গোল্ড ইউজ করলে সেটা আরো ভালো হয়, কারণ গোল্ডের যে ধর্ম আছে সেটা হলো গোল্ড খুব ভালো মানে কন্ডাক্টর হিসেবে আমরা জানি গোল্ড খুবই ভালো পরিবাহী। কিন্তু গোল্ড ব্যবহার করলে এই তারে আর কেউ কিনতে পারবে না। এই তারটা মনে করো এতটা দামি হবে, বা এই তার হচ্ছে তখন দেখা যাচ্ছে যে দেশে চোর বেড়ে গেছে, তখন চোরগুলাই তারগুলা কেটে নিয়ে চলে যাবে। এই জন্য এখানে আমাকে চিন্তা করতে হবে কস্ট ইফেক্টিভ ম্যাটেরিয়ালস। আমি এমন ম্যাটেরিয়ালস ইউজ করব যেন আমার এটা খরচ কম হয় এবং যেন আমি সিগন্যালটা ভালোভাবে পাঠাতে পারি। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যখন তুমি কেন্দ্রীয় তামার তারের মধ্যে সিগন্যালটা পাঠাও তখন তার উপরে যে লেয়ারটা থাকে এটাকে বলা হয় কি? ফয়েল, সরি এটার নাম বলেছিলাম কি? ডাইইলেকট্রিক ইনসুলেটর। সেটা আমি দেখা দিচ্ছি, দেখো এটা আমার প্রথম স্লাইডের দিকে আছে, এই রেট লক্ষ্য করো। তুমি দেখতে পাচ্ছ? জি স্যার। আচ্ছা, এখানে যেটা আছে এটা হচ্ছে ডিশের তার বা কোয়াক্সিয়াল কেবল। দেখো কপার ওয়্যারের ঠিক উপরে একটা সাদা লেয়ার আছে ফোমের মতো, দেখতে পাচ্ছ কি? আচ্ছা, এটার নাম বলেছিলাম ডাইইলেকট্রিক ইনসুলেটর। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে
যে আমার ওয়েভটাকে গাইড করে নিয়ে দেওয়া, অর্থাৎ কপার তারের মধ্য দিয়ে যে সিগন্যালটি আসছে ওই সিগন্যালটাকে গাইড করে সামনের দিকে নিয়ে দেওয়া, যেন তার থেকে সিগন্যালটা বের হইতে না পারে। এখানে যদি তার থেকে সিগন্যালটা বের হয়ে যায় তাহলে কি হবে বলো তো? তাহলে আমার সম্পূর্ণ সিগন্যালের লস হয়ে যাবে, ইকো হয়ে যাবে। দেখো আমি এখানে রেস্ট করে দিচ্ছি। আবুল কালাম, আবুল কালাম শুনতে পাচ্ছ আমাকে? জি স্যার। বলো তো অপটিক্যাল ফাইবারের কোয়াক্সিয়াল কেবলের কয়টা অংশ? 7টা স্যার। এই কি বলে 1 মিনিটের মধ্যে একটা কমে গেল। কয়টা অংশ লিখেছিলাম দেখো তো, খাতায় লেখা আছে কয়টা অংশ? স্যার 5টি। 5টি। 5টা অংশের নাম কে বলতে পারবে? স্যার কেন্দ্রীয় তামার তার, ডাই ইলেকট্রিক অন্তরক, ফয়েল পেপার, ব্রেডেড শিল্ড, প্লাস্টিক জ্যাকেট। আচ্ছা এখন একটু মনোযোগ দিয়ে খেয়াল করো আবুল কালাম। আচ্ছা দেখো এইটা হচ্ছে আমাদের 1 নম্বর লেয়ার। বলো স্যার এদিকে ফয়েল পেপার এবং ব্রেডেড শিল্ড কি স্যার একসাথে লিখছেন স্যার? ফয়েল পেপারটা আলাদা, ব্রেডেড শিল্ডটা আলাদা। আমি এখানে কি একসাথে লিখে দিয়েছিলাম? স্যার আলাদা সেটা বুঝতে পারছি স্যার। আচ্ছা এখানে লক্ষ্য করো। বাট স্যার ওই যে ফয়েল পেপারের উপরে কি ওটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি বলছি। দেখো কেন্দ্রীয় তামার তারের মধ্যে সিগন্যাল যাবে, আর উপরে ফোমের যে লেয়ারটা আছে এটা হলো এই তামার তারের মধ্যে যে সিগন্যালটা যাচ্ছে ওই সিগন্যালের ফ্রিকোয়েন্সিটা বেশি হওয়ার কারণে ওই সিগন্যালটা কিন্তু তোমার এটা বের হতে পারে, মানে তার থেকে বের হয়ে যেতে পারে। তো বের হয়ে যাওয়ার জন্য সাধারণত এটাকে গাইড করার জন্য এটাকে আটকে রাখা হয়, যে মানে সিগন্যালটা যেন তার থেকে বেরোতে না পারে। এটা একটু তোমার সফট হয়, এটা একটু নরম টাইপের হয়। আচ্ছা এরপরে যেটা আছে সেটা হলো ফয়েল পেপার। ফয়েল পেপারের কাজ হচ্ছে উপরের যে শিল্ড আছে না, উপরের শিল্ডটা হচ্ছে একটা তোমার কন্ডাক্টর, এবং এই শিল্ডটা থাকে একটু হার্ড থাকে, এটা একটু কঠিন থাকে। তো যদি এইটা আর হলো ফোম, যদি এই দুটা ঘর্ষণে যেন নষ্ট না হয়ে যায় তার জন্য তোমার এখানে এই ফয়েল পেপারটা দেওয়া হয়। এই ফয়েল পেপারের কাজ হচ্ছে ফোমের লেয়ারের সাথে যেন তোমার কপার মেশ বা ব্রেডেড শিল্ডের কোনো ধরনের ঘর্ষণ তৈরি না হয়, কারণ এই তার যখন টানা হবে, এই তার যখন টানা হবে তখন কিন্তু তারের ভিতরে এইগুলার মুভমেন্ট হবে, হালকা মুভমেন্ট হলেও কিন্তু তোমার এই ফোমের লেয়ারটা নষ্ট হইতে পারে। এটার জন্য ভিতরে একটা ফোমের তোমার হচ্ছে কি করা হয়, ফয়েল পেপার দেওয়া হয় যেন এটা নষ্ট না হয়। এখানে ফয়েল পেপার বাদে অন্য কোনো পেপার দিলে হয়তোবা এখানে তোমার আয়রন চলে আসতো, কোনো জং লেগে আসতো, কোনো জং আসতো, অথবা তারটা নষ্ট হয়ে যেত। আর উপরের যেটা বললাম ব্রেডেড শিল্ড, এই যে চুলের বিয়ানের মতো, এটার কাজ হচ্ছে তোমার বাইরের কোনো প্রভাব, বাইরের মনে করো কোনো বজ্রপাত হলো, কোনো বজ্রপাতের সময় একটা তোমার ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ তৈরি হয়, সেই ওয়েভ যখন তোমার এই তারের মধ্য দিয়ে আসবে তখন কিন্তু এই ওয়েভটা হচ্ছে তোমার মূল কেন্দ্রীয় তামার তারের মধ্যে ঢুকে যাইতে পারে। তখন দেখা গেল তোমার বাসা বাড়িতে যে টিভি দেখছো এই টিভিতে সিগন্যালটা ফ্লিকারিং করবে, ঝিরঝির করবে, বা এখানে নয়েজ তৈরি হবে, এখানে নয়েজ আসবে, এখানে কোনো ধরনের তোমার হচ্ছে অনেক সময় সিগন্যালটা লস হতে পারে, অথবা একটা তোমার টিভির মধ্যে এক ধরনের বাস তৈরি হতে পারে, বাস মানে গুনগুন শব্দ হতে পারে, বা একটা তোমার হচ্ছে ঝিরঝির শব্দ হতে পারে। তো সাধারণত বাইরের কোনো ইফেক্ট, বাইরের কোনো চৌম্বক ক্ষেত্র বা বাইরের কোনো ধরনের ইলেকট্রোম্যাগনেটিক কোনো শক বা ওয়েভ যেন তোমার এখানে এই তারের ভিতরে আসতে না পারে, মূল তারের মধ্যে যেন আসতে না পারে, তার জন্য এই তোমার শিল্ড দেওয়া হয়। এই যে ব্রেডেড শিল্ড, এই শিল্ড মানে হচ্ছে একটা খোলস, যেমন শামুকের একটা শিল্ড থাকে, তোমরা সবাই শামুক দেখছো কিনা, শামুকের একটা বাইরের লেয়ার থাকে, এই লেয়ারটা কিন্তু খুবই হার্ড থাকে, কিন্তু ভিতরের লেয়ারটা অনেক সফট থাকে, যেন শামুকের একটা আবরণ দিয়ে শামুকটা হলো প্রাকৃতিক অনেক আঘাত থেকে নিজেকে রক্ষা করতে পারে। সিমিলারলি তারের উপরে একটা খোলস দেওয়া হয়, একটা শিল্ড দেওয়া হয়, এই শিল্ড হবে তামার অথবা এটা হতে পারে অ্যালুমিনিয়াম। এটার কাজ হচ্ছে বাইরের কোনো প্রভাব যেন কেন্দ্রীয় তামার তারের ভিতরে দাঁড়াতে না পারে। আর উপরের যে লেয়ারটি আছে, উপরের লেয়ারটিকে বলা হয় প্লাস্টিক জ্যাকেট। এই প্লাস্টিক জ্যাকেট সম্পূর্ণ তাকেই সেভ করছে বাইরের তাপ, চাপ, ঘর্ষণ, বায়ুমণ্ডলীয় কোনো প্রভাব থেকে মূল তারকে রক্ষা করছে।
তাহলে মোটামুটি বুঝতে পারছো কিভাবে আসলে কপারের ভিতরে সিগন্যাল যায় এবং সিগন্যাল গুলা কিভাবে কপারের মধ্যে আটকে থাকে। এইটাকে বলা হয় তোমার ওয়েভ গাইড। মনে রাখবা যে যেহেতু কেন্দ্রীয় তামার তারের মধ্যে যে ওয়েভ যাচ্ছে এটাকে গাইড করে সামনের দিকে নিয়ে যাচ্ছে, এজন্য এটাকে বলা হচ্ছে ওয়েভ গাইড। অর্থাৎ ওয়েভকে গাইড করে নিয়ে যাচ্ছে। কে গাইড করছে? এই যে অংশগুলো সবই গাইড করে নিয়ে যাচ্ছে সামনের দিকে। ঠিক আছে, এখন আবুল কালাম বলো তো অপটিক্যাল তোমার কোএক্সিয়াল কেবলের কয়টা অংশ? 5টি। আচ্ছা, নামগুলো বলো। কেন্দ্রীয় কপার তার, ডাইইলেকট্রিক অন্তরক, ফয়েল পেপার, তারপর ব্রাইডেড শিল্ড, প্লাস্টিক জ্যাকেট। ওকে, আচ্ছা, এরপরে ফাতিমা বলো অপটিক্যাল কোএক্সিয়াল শুধু অপটিক্যাল ফাইবার হয়ে যাচ্ছে কেন? কোএক্সিয়াল কেবলের প্রকারভেদ বলো। কোএক্সিয়াল কেবল কত প্রকার? কোএক্সিয়াল কেবল কত প্রকার এটা বলবে জাহানুল সাহেব, বলো। স্যার 2 প্রকার। 2 প্রকার। এই শিহাব কি অনলাইনে আসো? রেসপন্স করো। জি স্যার আসি। বলো তো কোএক্সিয়াল কেবল 2 প্রকার, যেটা মিম বললো, এই 2 প্রকারের নামগুলো বলো। স্যার আমার নেটওয়ার্কের সমস্যা ছিল এজন্য। এই জন্য শুনতে পাও নাই? আচ্ছা, আমি আবার বলছি শোনো। জি স্যার। একটা হলো থিকনেট, একটা হলো থিকনেট মানে একটু পুরু হবে, আর একটা হবে থিননেট। একটা নাম বলেছিলাম কি বলতো? থিকনেট কোএক্সিয়াল কেবল। আর একটা নাম বলেছিলাম থিননেট কোএক্সিয়াল কেবল। কি বলেছিলাম? থিননেট কোএক্সিয়াল কেবল। থিকনেটের ব্যাস কত? এটা বলবে হচ্ছে ওকে, ফাহিমুল আজিজ বলো থিকনেটের ব্যাস কত? 0.25। থিকনেট, নট থিননেট। স্যার 0.55 ইঞ্চ। আচ্ছা, থিকনেটের আরেকটা নাম আছে 10^5। মনে রাখবা এটার আরেকটা নাম কি? 10^5। স্যার 0.55 না? 0.50। ও স্যার তাহলে আমি ভুল লিখেছি, সরি। দেখো 10^5, স্যার এটার নাম হচ্ছে 10^5। লেখা আর এটার নাম হচ্ছে তোমার যেটা থিননেট, থিননেটের জন্য লিখো এটার নাম হলো 10^2। 10^2। তো 10^5 আর 10^2 এর মিনিট একটু বলি। 10^5 মানে হচ্ছে এর ভিতরে সিগন্যাল যাবে 10 মেগাবিট পার সেকেন্ড। 10 মেগাবিট পার সেকেন্ড। আর এটাও যাবে 10 মেগাবিট পার সেকেন্ড, কিন্তু পার্থক্য হচ্ছে এটা হলো 500 মিটার পর্যন্ত যাবে উইদাউট এনি অ্যাটেনুয়েশন, কোনো ধরনের বাধা ছাড়াই 500 মিটার পর্যন্ত খুব ভালোভাবে সিগন্যালটা সে ক্যারি করতে পারবে। আর 10^2 মানে হচ্ছে 10 মেগাবিট পার সেকেন্ডে সিগন্যাল পাঠাবে, কিন্তু 185 থেকে 200 মিটার পর্যন্ত সে কোনো ধরনের অ্যাটেনুয়েশন ছাড়াই সিগন্যাল পাঠাতে পারবে। 185 থেকে 200 পর্যন্ত কোনো ধরনের বাধা ছাড়াই সে সিগন্যালটা পাঠাতে পারবে। প্রশ্ন হচ্ছে যদি আমি লং ডিস্টেন্সে পাঠাতে চাই সেক্ষেত্রে আমাকে কি করতে হবে? সেক্ষেত্রে আমাকে রিপিটার দিয়ে তোমার কোএক্সিয়াল কেবলে রিপিটার পাঠাতে হবে। তোমরা দেখবা বিশেষ যে কেবলগুলা টাঙানো থাকে, এই যে ঢাকা শহরের বিভিন্ন অলিতে গলিতে কেবলের সরাসরি মনে হয় যে আমার মাঝে মাঝে মনে হয় যে কোম্পানিগুলা কেমনে বুঝতে পারে যে এটা হলো আমার কোম্পানির কেবল, কারণ সব তো দেখতে একই রকম, দেখতে কালো রঙের তার। তো এত এত কোম্পানিতে তারগুলা টানছে, এরা কেমনে বুঝতে পারে যে এই কেবলটা নষ্ট হয়েছে বা এই কেবলটা আমার? বিষয়টা হচ্ছে যে এই যে কেবলটা আমি বললাম, যদি কেবলটা অনেক লং ডিস্টেন্স হয়, ধরে নাও 10 কিলোমিটার, তো 10 কিলোমিটার হলে এটা কি করতে হবে? অর্থাৎ মূল সার্ভার থেকে
মূল যেখান থেকে সিগন্যালটা পাঠাচ্ছে সেখান থেকে যদি 10 কিলোমিটার হয় তখন আমার সিগন্যালটা যেন সঠিকভাবে আমি রিসিভারে পৌঁছাতে পারি, তার জন্য আমার কি করতে হবে, আমাকে নির্দিষ্ট দূরত্ব অন্তর অন্তর বসাইতে হবে রিপিটার। এই যে আমি গ্যাপ দিচ্ছি, এই গ্যাপের মধ্যে আমাকে রিপিটার বসাইতে হবে। রিপিটারের কাজটা আমি আগে ব্যাখ্যা করেছি, বলো তো রিপিটারের কাজ কি? রিপিটারের কাজ বলো ফাহিম। রিপিটারের কাজ হলো সিগন্যালটা ধরা, সিগন্যাল ধরে সিগন্যালটাকে অ্যাম্পলিফাই করা, অ্যাম্পলিফাই করে পরের গন্তব্যে পাঠিয়ে দেওয়া। এটা মনে করো সিগন্যালটা প্রথমে আসতে অনেক হাই অ্যাম্পলিটিউড, হঠাৎ করে সিগন্যালটা বাধাপ্রাপ্ত হতে হতে কমে গেল, তখন রিপিটার ধরে এটাকে আবার বাড়িয়ে দেবে, বাড়িয়ে দিয়ে আবার অ্যাম্পলিটিউড যদি কমে দেওয়া এটাকে ধরে আবার সে অ্যাম্পলিফাই করবে, অ্যাম্পলিফাই করে আবার পরে গন্তব্যে পাঠিয়ে দিবে। তাহলে বুঝতে পারছো যে রিপিটারের কাজ হলো সিগন্যালটা ধরা, এখানে বসা একটা রিপিটার। আমি অন্য রকম বোঝাচ্ছি। রিপিটারের কাজ হলো সিগন্যালটাকে ধরে অ্যাম্পলিফাই করে পরের গন্তব্যে পাঠিয়ে দেওয়া। ওকে, আজকে যেটা আমরা শেষ করেছি কোঅ্যাক্সিয়াল কেবল, আমরা ইনশাআল্লাহ আগামী লেকচারে টুইস্টেড পেয়ার কেবল এবং একই সাথে ওয়্যারলেস কমিউনিকেশনের মাইক্রোওয়েভ সিগন্যাল নিয়ে আলোচনা করব। স্যার একটা জিনিস জানার ছিল, বলো। স্যার যে তখন জিজ্ঞেস করেছিলাম যে যারা আগে সিভি জমা দেয়নি তারাও কি পারবে? হ্যাঁ পারবে, তারা পারবে। হ্যাঁ, সেইটি আগে সিবি এই আমার ফর্মটার কাজ কি স্যার? আমার এই ফর্মের কাজ হচ্ছে ফর্মটা আমরা হচ্ছে তোমার আমাদের কলেজের ডেটাবেজে পাঠাই দিব, ওখানে সব নিয়ে ওখানে একটা তোমার হচ্ছে ডেটাবেজের সাথে যেন আমরা ফর্মটাকে ইন্টিগ্রেট করতে পারি। কারণ শুধুমাত্র আমরা দেখবো না, কলেজে যেহেতু এখানে যে প্রিফেক্ট হচ্ছে তার অনেক দায়িত্ব, এজন্য এটা কলেজের যারা আছে কর্তৃপক্ষ এরাও দেখবে। দেখার পরে যখন সিলেকশন হবে তখন হচ্ছে আমরা যারা ক্লাস টিচার আছি আমাদের বাইরেও হচ্ছে ওনারা দেখবে, দেখার পরে আমরা সেখান থেকে সিলেকশন করব। আর ইন্ডিভিজুয়াল সিভি পাঠালে কি হয়, ওখানে মনে করো আমার কম্পেয়ার করতে অসুবিধা হয়, তো আমি এই জন্য একটা নির্দিষ্ট ফর্মে দিয়েছি যেন আমি যেন ওই একটা ফর্মে দেখে সবগুলো থেকে আমি কম্পেয়ার করে আমি বাছাই করতে পারি। আর এখানে সবাই ইন্টারভিউ হবে কি? হ্যাঁ, ইন্টারভিউ হবে, অনলাইনে হয়তো হতে পারে, ইন্টারভিউ নিয়েই কাজ করা হবে। কারণ এখানে এই সিভিতে তোমার যারা যে মানে তাদের যে হচ্ছে কো কারিকুলার অ্যাক্টিভিটি